So the thing is that is this is one of the important shot that is called, you know, hip shot. That is called hip shot. So before going to hip, we are discussing the binary hip, right? That means this is a binary hip. And binary hip means, you know, that is a part of tree. This is a binary hip, hip tree actually. Binary means the children is size is 2. So the thing is that first you have to know there are two type of hip possible. One is, if we consider binary hip, there is either a max hip or, you know, mean hip, either max hip or mean hip. In case of max hip, what will happen? In case of max hip, the root element is the biggest element in the data, and in mean hip, root element is the minimum element. So what I am saying, say this is say 95, this is 85. You just see that when we are building this, you know, max hip, everything in that particular case, you just, this is a 95, that means 95 is the biggest element, right? In that case, if this is a 45, then the left child and the right side, that will be less than 45. It is not necessary that left child, in case of binary, you know, binary search tree, what we will find, the left child should be less than the root, right child should be greater than the root. But in case of max hip, you know, this is the root. That means the, you know, if this is a root, then the children of this root should be less than this value. That is the nothing but, you know, the concept of max hip. You just see, I am not maintaining that left side is less than right side. You know, in that case, left side is 75, right child is 25. In that case, left child is 55, right child is 65. But the main thing that you have to observe, that the root, if this is a root, then the children of that is always been less than that. Okay, if this is the root, then, you know, the children of all this, that should be the less than 85. And if the root is 95, then all the elements, you know, below that, that should be less than 95. So this is the max hip. And in case of mean hip, that means that is reverse. That means if root is 15, say this is, you know, 45, this is 25, say that means each and every element of the root, you know, that is less than the value of its children. And since we are considering binary hip, so that is every root has max to max, you know, 2 children, right? So this is the concept of max hip and mean hip. Now if we want to find the sort, then what will happen? I just give you the intuitive idea. That means if we just remove this, and if you place it in array, right, 95 will be placed in array, and again you are, when you are removing this, that means again you have to rebuild the heap. And if you can rebuild the heap, the max heap, then the second, you know, the maximum element now be placed in heap. That means after rebuilding, you know, 85 should be at the root. So again you have to just take 85 and put it into an array. So again you are building the heap again. Then the next maximum element should be placed in the root. So again this element will be placed there. So that means you are getting a sorted sequence in descending order, right? Whereas in case of mean hip, you know, you are getting the sorted sequence in ascending order. That is the basic thing that we need in, you know, hip sort, right? When we are implementing the hip sort, we are doing this thing. That means we are building the heap, and the thing is that, yes, bolo sir, when we take a max heap, pehle to sir jokhon amra max heap ta ke mane nobo to sorted sequence pao ola sob samay 25 under e mean ascending order mane interchange kokhono possible na না আমি যেটা যে অর্ডারে চাই যদি ম্যাক্স হিপের ক্ষেত্রে আমরা হ্যাঁ descending order is always power, ascending order is possible to noy karon amra jodi root child ta to always greater than the children hobe.
আমি তো যেভাবে আমার হিপ বিল্ড করতে পারবো, মানে ম্যাক্স হিপ বিল্ড করার মিনি হিপ বিল্ড করার তফাত কিছু নেই, রাইট? সো আমি যেরকম অর্ডারে সিকোয়েন্স চাইবো সেই অনুযায়ী আমি আমি বেসিক কনসেপ্টটা বলছি। অ্যাকচুয়ালি অনেক কারণ, অফকোর্স তোমরা জানো যে ট্রি মানে আমরা এইরকম ভাবে তো ডেটাটা স্টোর হয় না, ডেটাটা তো অ্যারেতেই স্টোর হয়, রাইট? ডেটাটা আমি যদি অ্যারে ইউজ করি তাহলে ডেটাটা অ্যারেতেই স্টোর হয়, তাহলে কিভাবে স্টোর হয় সেটা আমায় দেখতে হবে। এটা আমার জাস্ট ইন্টিউটিভ আইডিয়া তোমাদের বললাম যে একটা হিপ শর্ট যদি ইমপ্লিমেন্ট করতে হয় আমরা প্রথমে একটা হিপ ট্রি তৈরি করি এবং ম্যাক্স হিপ বা মিন হিপ যেটা যেমন দরকার আমার শর্টের সিকোয়েন্স তার উপর ডিপেন্ড করে আমরা একটা ম্যাক্স হিপ বা মিন হিপ তৈরি করি এবং সেই শর্টের সিকোয়েন্সটা হয়ে যাওয়ার পর আমরা কি করছি সেটাকে আমরা অ্যারেতে স্টোর করছি। সো ইন দ্যাট পার্টিকুলার কেস আমরা যেটা করি প্রথম কথা সেটা হচ্ছে উই আর নিয়ারলি কমপ্লিট বাইনারি ট্রি কিন্তু ইউজ করা হয়। নিয়ারলি ইউ নো কমপ্লিট বাইনারি ট্রি, কমপ্লিট দিস ইজ দ্য ফার্স্ট প্রপার্টি দ্যাট ইউ শুড রিমেম্বার, কমপ্লিট ইউ নো বাইনারি ট্রি। এখন প্রশ্ন হচ্ছে হোয়াট ইজ দ্য কমপ্লিট বাইনারি ট্রি? বাইনারি ট্রি কমপ্লিট মানে এখানে সব ক্ষেত্রেই দেখো আমরা লেফট চাইল্ড থেকে ভর্তি করা শুরু করেছি, তার মানে কমপ্লিট মানে তো এরকম হবে না, ধরো আমি এখানে একটা চিলড্রেন দিলাম এখানে ফিল্ড আপ হয়ে গেল, দ্যাট ইজ নট কমপ্লিট বাইনারি ট্রি, রাইট? দ্যাট মিন্স কমপ্লিট বাইনারি ট্রিজ মানে হচ্ছে আমরা সব সময় লেফট চাইল্ড এদিক থেকে ভরাটা, দিস ইজ এ কমপ্লিট বাইনারি ট্রি, দ্যাট ইজ এ কমপ্লিট বাইনারি ট্রি, দ্যাট ইজ অলসো ইউ ক্যান সে কমপ্লিট বাইনারি ট্রি। বাট ইফ দ্য বাইনারি ট্রি ইজ লাইক দ্যাট, দ্যাট ইজ নট কমপ্লিট, বিকজ লেফট চাইল্ডটা ফাঁকা অথচ রাইট চাইল্ডে তুমি একটা দিয়ে দিয়েছে। তাই হিপের একটা প্রপার্টি হচ্ছে আমরা যেটা করি আই হ্যাভ টু টেক দ্য কমপ্লিট বাইনারি ট্রি, দ্যাট ইজ দ্য ফার্স্ট থিং দ্যাট ইউ শুড রিমেম্বার। সো ইউ নো দ্য ট্রি ইজ কমপ্লিটলি ফিল্ড অন অল লেভেলস এক্সেপ্ট পসিবলি দ্য লোয়েস্ট। দেখো সবকটা লেভেল কিন্তু ফিল্ড আপ, মানে এরকম হবে না যে আমি এটা এই লেভেলটা ফিল্ড আপ করিনি আবার এই লেভেলটা ফিল্ড আপ করা শুরু করে দিচ্ছি, দ্যাট ইজ নট বি কমপ্লিট, রাইট? কারণ আমার লেফটের পরে রাইট চাইল্ড ফিল্ড আপ হবে, এরপরে শুধুমাত্র সব লেভেল ফিল্ড আপ থাকবে শুধুমাত্র লাস্ট লেভেল ছাড়া, লাস্ট লেভেল মেবি ফিল্ড আপ নাও থাকতে পারে বাট ভর্তি যেটা শুরু হবে এলিমেন্টসগুলো সেটা লেফট থেকেই স্টার্ট হবে। সো দ্য থিং ইজ দ্যাট ইন দ্যাট পার্টিকুলার কেস হোয়াট আই এম সেইং দ্যাট ইচ নোট অফ দ্য ট্রি দ্যাট ইজ করেসপন্ডস টু এলিমেন্টস অফ অ্যান অ্যারে, দ্য ফার্স্ট থিং দ্যাট মিন্স প্রত্যেকটা নোট অফ দ্য ট্রি, ইচ নোট অফ দ্য ট্রি, ইফ নোট অফ দ্য ট্রি দ্যাট ইউ নো করেসপন্ডস, ইউ নো করেসপন্ডস টু অ্যান ইউ নো এলিমেন্ট, টু অ্যান এলিমেন্ট অফ দ্য ইউ নো অ্যারে, টু অ্যান এলিমেন্ট অফ দ্য অ্যারে, অ্যান্ড দ্য ট্রি ইজ কমপ্লিটলি ফুল, দ্য ট্রি ইউ নো দ্য ট্রি ইজ ইউ নো কমপ্লিটলি, দ্য ট্রি ইজ কমপ্লিটলি ফিল্ড অন অল লেভেলস, অল লেভেলস এক্সেপ্ট ইউ নো পসিবল, এক্সেপ্ট পসিবল দি দ্য লোয়েস্ট, অ্যান্ড দিস ইজ উইচ ইজ অলসো ইউ নো ফিল্ড ফ্রম দ্য লেফট আপ টু এ পয়েন্ট। সো ইউ নো অ্যান অ্যারে এ সে দ্যাট রিপ্রেজেন্ট এ হিপ ইন অ্যান অবজেক্ট উইথ টু অ্যাট্রিবিউটস, একটা অ্যারেতে দুটো অ্যাট্রিবিউটস থাকছে, একটা হচ্ছে এ ডট লেন্থ, উই আর কনসিডারিং ইউ নো অ্যান অ্যারে, সেই অ্যারেটা হচ্ছে এ, অ্যান্ড এ ডট লেন্থ দ্যাট উইল গিভ ইউ দ্য নাম্বার অফ এলিমেন্টস, নাম্বার অফ এলিমেন্টস ইউ নো ইন দ্য অ্যারে, দ্যাট উইল গিভ ইউ নাম্বার অফ এলিমেন্টস ইন দ্য অ্যারে, অ্যান্ড ওয়ান ইজ এ ডট হিপ সাইজ দিস ইজ রিপ্রেজেন্ট হাউ মেনি এলিমেন্টস ইন দ্য হিপ, হাউ মেনি এলিমেন্টস ইন দ্য ইউ নো হিপ, হাউ মেনি এলিমেন্ট ইন দ্য হিপ আর শর্টেড উইদিন অ্যারে, আর শর্টেড উইদিন অ্যারে এ, দ্যাট ইজ এ ডট হিপ সাইজ, মানে এটা হচ্ছে লেন্থ অফ দ্য অ্যারে দিচ্ছে, এটা হচ্ছে হিপের মধ্যে কতগুলো এলিমেন্ট শর্টেড আছে। অ্যান্ড অফকোর্স একটা অ্যারেকে আমরা ডিক্লেয়ার করছি ওয়ান থেকে ইন্ডেক্সটা স্টার্ট এবং দ্যাট শুড বি এ ডট এন,
because this is the data structure, so that's why I am writing this. That may contain numbers, only the element this, and you know here 0 is less than equals to a dot heap size. Heap size is nothing but it will give the number of element that been sorted, that should be within this. Maximally all elements are set sorted, then you know a heap size that should be equals to a length. So now the question is that if this is an array, if this is an array, if this is an heap, say this is you know say 16, this is a max heap 14, this is 10, say this is 9, this is 3, you know this is 8, this is 7, you know this is 2, this is 2, and this is 4, say this is 1. So you know if we remember this one, 1, this is 2, this is 3, because this is a complete binarity, that means from left to right we are moving 1 2 3, this is 4, 5, this is 6, this is 7, this is 8, this is 9, this is 10. So if we consider an array, if we store this element into an array, then this is 1, this is 2, 3, 4, this is 5, this is 6, 7, 8, this is, you know, 9, and this is 10. And the elements are, you know, this is 16, 14, this is 10, 8, this is 7, this is 9, this is 3, this is 2, this is 4, this is 1. So these are the corresponding number of elements. So if we want to find, you know, any parent, because this is an array, you know, so this is an array where the number is actually being stored, but it should, you can think of like that. So the thing is that if we want to find, you know, parent of I, any node, then you have to return, you have to return, how can you find I by 2, and this is the, you know, this is the floor. And if we want to find left child, that means left of I, then, you know, your code will return, you know, 2y. I am describing it, what is the meaning of that. And if we say I want to find the right of anything, then you should, you know, return, you should return 2i plus 1. What does it mean? Say, what should be the, because this is the tree, and from the array we also get the, we want to get the same thing. That means say this is the 10, 10 is the elements, I want to find j 10 elementer, a elementer root k children k, right? Tarmane, you know, I want to find this, tarmane parent of 3, bhebe dekho parent of 3 bar korte chaichi, tale parent of 3 jodi bar korte chai, আমি তো জানি না, আমি চাইছি এখানে কারোর একটা, ধরো একটা অ্যারেতে নাম্বারগুলো স্টোর আছে, তাহলে আমি প্যারেন্ট অফ 3, আমি এই 3 ইন্ডেক্সে যে আছে তার প্যারেন্ট কে, আমি তো অ্যারেটা দেখে তুমি বুঝতে পারছো তার প্যারেন্ট কে, আমাকে প্যারেন্টগুলো তো বার করতে হবে, বা লেফট চাইল্ড কি হবে, এই 3 নাম্বার ইন্ডেক্সে যে এলিমেন্ট আছে তার লেফট চাইল্ড কে, রাইট চাইল্ড কে, এগুলো যদি বার করতে হয় তার ফর্মুলা হচ্ছে আমার করসপন্ডিং এটা, কি করে ধরো এই 3 নাম্বার ইন্ডেক্সে আমার এলিমেন্টের আমি চাইছি তার প্যারেন্ট কে, তাহলে প্যারেন্ট অফ 3 is nothing but formula is 3 by 2 and this is 1.5, that means you know this is 1.5, and since we are taking the you know floor, this is nothing but 1. So you know the 1 index element is the parent of this. You just see in the pictorial diagram, you know 16, that is the 1 index element, that is the parent of 3, right? If we want to find, you know, follow. বলছি স্যার আপনি ইন্ডেক্স লিঙ্ক যেটা করলেন মানে 1 2 3 4 5 6 7, তো এরকম ভাবে কি আমি না করে অন্যরকম ভাবে করা যায় কি? এটা না, এটা তো কমপ্লিট বাইনারি, তাই তোমায় এইভাবে ইন্ডেক্সিং করতে হবে। এবারে যখন তুমি একটা অ্যারেতে স্টোর করলে, এবারে অ্যারেতে তো কোন একটা এলিমেন্টের করসপন্ডিং ছবিতে যেমন তুমি ক্লিয়ারলি একটা প্যারেন্ট, একটা লেফট চাইল্ড, একটা রাইট চাইল্ড বুঝতে পারছো, তাই তো? একটা অ্যারেতে দিয়ে ওই জন্য আমি জিজ্ঞেস করছিলাম। হ্যাঁ, তুমি এইভাবে ফর্মুলাগুলো যে আপনি লিখলেন, হ্যাঁ, তাহলে ওটা কাজ করবে একমাত্র যদি ইন্ডেক্সিংটা এরকম ভাবে থাকে তাহলেই। ইয়েস, ইন্ডেক্সিংটা একদম কাজ করবে না, এবং ইন্ডেক্সিংটা যেভাবে আছে তোমাকে যেটা স্টোর করতে হবে সেটা কমপ্লিট বাইনারিটির রেসপেক্টে স্টোর করতে হবে, রাইট? তবেই তোমার একদম কমপ্লিট বাইনারি ট্রি না হলে হবে। সো আমি যদি লেফট অফ 3 খুঁজি,
আমার লেফট অফ 3, তাহলে আমি রিটার্ন করতে বলেছি যে 2 ইনটু i, তার মানে 6 লোকেশনস, তার মানে দেখো এই 6 লোকেশনস যেটা থাকবে সেটাই হচ্ছে লেফট চাইল্ড। তুমি দেখো ভালো করে 6 লোকেশনের যেটা আছে সেটাই হচ্ছে 3 এর লেফট চাইল্ড। এবং আমি যদি রাইট চাইল্ড খুঁজতে চাই, রাইট চাইল্ড অফ 3, তাহলে আমাকে কি করতে হবে 6 প্লাস 1 মানে 7 ইনডেক্সের যে লোকেশন দ্যাট ইজ দ্য রাইট চাইল্ড। মানে অ্যাকচুয়ালি ইউ ক্যান সি দ্যাট 7 ইনডেক্সের যেটা হচ্ছে সেটা হচ্ছে রাইট চাইল্ড। তার মানে ইউ নো দেয়ার আর টু টাইপ অফ ইউ নো বাইনারি হিপ, ওয়ান ইজ ম্যাক্স হিপ অ্যান্ড ইনডেক্স, অ্যান্ড ইউ নো ইন বোথ কাইন্ড দ্য ভ্যালু অফ দ্য নোড দ্যাট স্যাটিসফাই হিপ প্রপার্টি অ্যান্ড দিস স্পেসিফাই অফ হুইচ ডিপেন্ডস অন দ্য কাইন্ড অফ হিপ। তার মানে আমরা যেরকম হিপ ইউজ করবো সেই রকম। সো ইন এ ম্যাক্স হিপ আমরা যদি ফর্মুলা অনুযায়ী দেখি, তাহলে ম্যাক্স হিপে কী হচ্ছে, যে কোনো অ্যারের যদি প্যারেন্ট আই হয়, যে কোনো অ্যারের ইউ নো প্যারেন্ট আই, দ্যাট পার্টিকুলার থিং দ্যাট শুড বি গ্রেটার দ্যান ইকুয়ালস টু বাকি ইন্ডেক্সের থেকে, রাইট? অ্যান্ড এটা মানেই হচ্ছে ম্যাক্স হিপ, প্যারেন্টের ভ্যালুটা, দিস ইজ দ্য ইউ নো প্রপার্টি অফ দ্য। বলো, হ্যালো, বলো। তাহলে লেফট অফ 3 মানে যেটাকে 3 দিয়ে ইন্ডেক্সিং করেছেন ওইটাকেই তো লেফট অফ 3 ধরেছেন? না, আমি সেটা বলছি, আমি বলছি এই 3 দিয়ে যেটাকে ইন্ডেক্স করেছি, এই যে এলিমেন্টটা আছে এই এলিমেন্টটা লেফট চাইল্ড কি হবে, ঠিক আছে? সেটা দিয়ে তাই জন্য আমি লেফট অফ 3 বার, লেফট অফ 3 মানে কি, লেফট অফ 3 মানে এই 3 নাম্বার যে ইন্ডেক্সিং করেছি যাকে, তার যে এলিমেন্টটা আছে তার লেফট চাইল্ড কে, 2 মানে 2 যেটা আছে মানে 14, সেটা 14, রাইট? লেফট চাইল্ড কোথায় আছে? না, 14 কোথায়? 10 এর লেফট চাইল্ড কত? 9 আছে। হ্যাঁ, 10 এর 9, ওই অ্যারেটার 14 বলছি, 10 এর তো স্যার 9, অ্যারেটার 14 কি করে হচ্ছে তোমার? এল 10 এর লেফট, ও আচ্ছা, 10 এর অ্যারেটার লেফট মানে কি সেটা লেফট চাইল্ড স্যার? 10 এর লেফট কত বলছো? হ্যাঁ, 10 এর লেফট এ কি আছে সেটা বলছি। আচ্ছা, 10 এর লেফট এ 14 আছে। ইয়েস, হ্যাঁ স্যার, ওটাই বলছি। 10 এর লেফট চাইল্ড তো স্যার 9 আর রাইট চাইল্ড 3, এই জন্যই তো আমরা লেফট চাইল্ড বা রাইট চাইল্ড এর ফর্মুলাটা দিয়েছি, বুঝতে পেরেছো? কারণ অ্যারে দেখে তো আমার বোঝা উপায় নেই, তোমাকে একটা অ্যারে দিয়ে দিলাম, এবার অ্যারে দেখে তুমি কি কোনটা লেফট চাইল্ড কোনটা রাইট চাইল্ড বুঝবে কি করে? এই যে স্যার আমি নিচে যেটা বার করেছেন লেফট অফ 3, 2 ইনটু 3 মানে 2 ইনটু i, i মানে হচ্ছে i এর ভ্যালু মানে, ও স্যার ঠিক আছে বুঝতে পেরেছি। তিন নম্বর ইন্ডেক্সের যে এলিমেন্ট আছে তার মানে অন্য কিছু দেখে অন্য জিজ্ঞেস করে ফেলেছি স্যার, মানে বুঝতে পেরেছি স্যার i এর ভ্যালু, ওটা তো স্যার দেয়াই আছে। একদম, আর দিস ইজ আ প্রপার্টি অফ দ্য ম্যাক্স হিপ, এন্ড ইফ দিস ইজ এ মিন হিপ, তাহলে আমরা কি লিখতে পারি মিন হিপের জন্য? আই এম জাস্ট রাইটিং এ অফ ইউ নো দিস প্যারেন্ট আই ইজ লেস দ্যান ইজ ইকুয়ালস টু এ আর, দিস ইজ দ্য করেসপন্ডিং ইউ নো মিন হিপ। সো আমরা কি জানি, দ্য স্মলেস্ট এলিমেন্ট ইন এ মিন হিপ ইজ এ রুট, এবং রুটটাই হচ্ছে মিন হিপের সবচেয়ে স্মলেস্ট এলিমেন্ট, তাই তো? আর ফর হিপ সর্ট অ্যালগোরিদম আমরা কি করতে পারছি, ম্যাক্স হিপ ইউজ করছি। ম্যাক্স হিপ কমনলি ইমপ্লিমেন্টেড বাই ইউজিং প্রায়োরিটি কিউ, যেটা এখন জানার দরকার নেই, বাট ইউ নো মিন হিপ নর্মালি ইমপ্লিমেন্ট করা হয় প্রায়োরিটি কিউ ইউজ করে। অ্যান্ড ইউ নো আমরা সাধারণত ভিউ যদি করি একটা হিপকে অ্যাজ এ ট্রি, আমরা হাইট অফ এ নোড ইন এ হিপ দ্যাট ইজ দ্য নাম্বার অফ এজেস অন দ্য লংগেস্ট সিম্পল ডাউনওয়ার্ড পাথ, রাইট? মানে হাইট অফ দ্য ট্রি আমরা কী জানি, হাইট অফ দ্য ট্রি মানে এটা যদি হিপ ধরি তার মানে লংগেস্ট সিম্পল ডাউনওয়ার্ড পাথ, সেটাকে আমরা বলি হাইট, রাইট? অ্যান্ড এবং উই ডিফাইন দ্য হাইট অফ এ হিপ টু বি দ্য হাইট অফ দ্য রুট, হাইট অফ এ হিপ মানেই হচ্ছে হাইট অফ দ্য রুট। অ্যান্ড হিপ অফ এন এলিমেন্টস দ্যাট ইজ এ বেস্ট অন কমপ্লিট বাইনারি ট্রি, তাই কমপ্লিট বাইনারি ট্রির হাইট কত হয়, অর্ডার অফ লগ এন হয়, কমপ্লিট বাইনারি ট্রির হাইট কত হয়, অর্ডার অফ লগ এন হয়। সো হোয়াট আই এম ট্রাইং টু সে দ্যাট ইফ উই ভিউইং দিস হিপ অ্যাজ এ ট্রি, হোয়াট উই ডিফাইন দ্য হাইট
of a node in a heap to be the number of edges on the longest number of edges on the longest simple downward path from the node to a leaf. Ebong for complete binary tree, this height is log n. This height is log n. That has been proved. So ekhane amra je algorithm gulo use korbo, sei algorithm gulo ke amra age just likhe ni je sei algorithm gulo ki rokom time lagche shegulo age amra just dekhe ni. Just amra use korbo ekhetre je max hippify bole ekta function use korbo. This is called max hippify, that is the corresponding procedure. This particular procedure jeta take korbe order of log n time is eta hocche key elements, is the key to maintaining the heap, maintaining the max heap property. Mini hole mini property thakbe, max heap property. That is the function that we should use. Second function that we should use, that is build max heap procedure. Build max heap procedure that also runs in linear time, that runs in linear time, and that will produces a maxim that actually produces a maxim the produce kuchse from an unordered input array. Unordered input array theke o toiri kuchse, and there is a last thing, that is heap sort. Eta kintu ekai opor ke use kore amra dekhbo. This procedure actually which runs in order of n log n, tar mane mathay rakhbe er kintu upper bound order of n log n heap sort, that is sorts an array in space. So now first we are writing max heapify, right? First is max hippify. Max hippify কি করে? এটা একটা maintain করে max heap property. সেটা কি করে করে আমরা দেখব. First হচ্ছে algorithm দেখো, খুব কঠিন নয়, বুঝতে পারবে. তারপর আমি নাই কোডটা দেখিয়ে দেবো যে কিভাবে তুমি এটাকে implement করবে. Max hippify কে নিচ্ছে? একটা array নিচ্ছে, একটা index নিচ্ছে. এটা max hippify algorithm নিচ্ছে. ফার্স্টে কি করছি, এল এর মধ্যে আমি ওই লেফট বার করেছি যে প্রসিডিওরে, সেই লেফট ফাংশনসটাকে কল করছি, এবং আর এর ভেতরে আমি রাইট ফাংশনসটাকে কল করছি. তার মানে অফকোর্স আমি লেফট অ্যান্ড আর এবং এল এর মধ্যে একটা নোডের লেফট চাই, একটা নোডের রাইট চাই, এই দুটোকে রাখছি. এখন ম্যাক্সিম মানে কি, যদি লেফট চাই ইজ লেস দেন ইজ ইকুয়ালস টু এ ডট হিপ সাইজ. হিপ হচ্ছে যেটা শর্টেড অ্যারের সাইজটা, তার মানে লেফট চাইল্ডের ভ্যালুটা কম হিপ সাইজের তুলনায়, মানে সবকটা এলিমেন্ট শর্টেড এখনো হয়নি, এবং এই লেফট চাইল্ডের ভ্যালুটা ইজ গ্রেটার দ্যান এ আই, মানে যেটাকে আমি শর্ট করছি. ধরো কোনো একটা এলিমেন্টকে ইনপুটে নিয়েছি, কোনো একটা ইন্ডেক্সকে নিয়েছি, সেটাকে রাইট পজিশনে বার করব. প্রথমে সেই যে ইন্ডেক্সটাকে আমি পাস করিয়েছি তার একটা লেফট চাইল্ড একটা রাইট চাইল্ডকে আমি স্টোর করলাম এল আর এল আর এর মধ্যে. যদি দেখা যায় লেফট চাইল্ডের ভ্যালুটা এ অফ হিপ শর্ট হিপ সাইজটা কি করে শর্টেড এলিমেন্ট ইনপুটে রাখে, তার মানে তার চেয়ে যদি ছোট হয় তার মানে আমাকে শর্ট করতে হবে. এবং যদি দেখি লেফট চাইল্ডের যে ভ্যালুটা সেটা হচ্ছে বেশি হয় কম্পেয়ার টু যার ইন্ডেক্সটা আমি দিয়েছি, রাইট, তার মানে যদি বেশি হয় তাহলে
আমি লার্জেস্ট বলে একটা ভেরিয়েবল নিলাম, সেই ভেরিয়েবলে এলটা থাকছে, মানে এখন এটা যেহেতু লার্জেস্ট তাই এল এলটাকে আমি লার্জেস্টে স্টোর করছি। যদি এটা না হয় তার মানে অফকোর্স ইফ দিস ইজ নট হ্যাপেন দেন লার্জেস্টটা কি হবে, রাইট চাইল্ড মানে আইটাকে হবে, আই মানে যেটাকে, তার মানে এই কন্ডিশনটা যদি স্যাটিসফাই না করে তার মানে বুঝতে হবে যে ইন্ডেক্সটা যার আমি যাকে আমি পাস করাচ্ছি মানে যাকে আমি শর্ট করার মানে আমি যার কোনটা বড় সেটা চেক করব, তার মানে লেফট চাইল্ডের ভ্যালু যদি বেশি হয় তাহলে লেফট চাইল্ডটাই লার্জেস্টে থাকবে, আর যদি লেফট চাইল্ডের ভ্যালুটা ছোট হয় তার মানে আরেকটা যেটা পড়ে আছে সেটাই হচ্ছে আমার লার্জেস্ট থাকবে, সিম্পল ব্যাপার। এবং দিস ইজ দ্য ইউনো, এবং ইফ দিস রাইট চাইল্ডের ভ্যালুটাও আমায় একই রকম চেক করতে হবে যেটা হিপ সাইজের চেয়ে ছোটো কিনা মানে অলরেডি শর্টেড হয়ে গেল কিনা, এবং যদি দেখি এ আর ইজ গ্রেটার দ্যান এ লার্জেস্ট মানে লার্জেস্টটা অলরেডি আমি লেফট চাইল্ডটা কিন্তু লার্জেস্টে চলে গেছে রাইট, এবারে আমি রাইট সাইডের সাথে চেক করছি যে এই যে লার্জেস্ট যেটা ধরেছি আমি লেফট চাইল্ডকে সেটা কি লার্জেস্ট না রাইট চাইল্ডটা তার চেয়ে বেশি, যদি রাইট চাইল্ডটা বেশি হয় তার চেয়ে তাহলে আমি লার্জেস্টের মধ্যে ইউনো আরটাকে রাখবো, আর যদি দেখি লার্জেস্ট না হয় মানে লার্জেস্ট যদি ইউনো নট ইকুয়ালস টু আই হয় মানে লার্জেস্টটা যদি না হয় আই এর সাথে তার মানে আমি কি করবো এক্সচেঞ্জ করে দেবো, উই আর এক্সচেঞ্জ দিস পার্টিকুলার ভ্যালু উইথ এ লার্জেস্ট, এ লার্জেস্ট, এবং আমি কি করছি এর ভেতরেই ম্যাক্স হিপিফাই মানে আমি প্রথমে কি করলাম ম্যাক্সিমাম এলিমেন্টটা বার করলাম, এবং উই আর কলিং দ্য ম্যাক্স হিপিফাই উইথ দ্য ইন্ডেক্স এ লার্জেস্ট, তার মানে ভালো করে দেখো তার মানে এটা কি করছে ম্যাক্স হিপিফাইটা কি করবে প্রত্যেকবার যেটা লার্জেস্ট এলিমেন্ট সেই এলিমেন্টটাকে কি করবে বার করে দেবে, লার্জেস্ট এলিমেন্টটা সেইটা এটাকে বার করে দেবে, এটা কিন্তু মাথায় রেখে তার মানে আমাকে যদি যদি আমি চেক করে দেখি একটা এলিমেন্টকে, ধরো আমার কাছে একটা এরকম একটা হিপ আছে 16 ধরো 4 দিস ইজ দ্য 10 দিস ইজ 9 দিস ইজ 3 সে দিস ইজ 14 দিস ইজ 7 দিস ইজ 1 দিস ইজ 2 দিস ইজ 8 এবং ইন্ডেক্সগুলো ধরো 1 2, 3, you know, 4, this is 5, this is 6, this is 7, you know, this is 8, this is 9, this is 10. Now say, আমার I, আমি max hippify call করেছি, ধরো, আমি max hippify, what will happen, these functions do, আমি একটা array, 2, arrayতে এই elements গুলো যেমন আছে, এবং 2, 2 is the you know number of index that means this is I right because maxhippify algorithm e dekho ami maxhippify ai ke call korchi tar mane ekhane jodi a2 ke call kori eta hocche array ta ar I hocche 2 number of index tar mane this is the this one so now tomar algorithm onujayi tomar eta ki korbe algorithm onujayi ekhane ki korbe the largest of the element ai a left and a right that would be determined আর কিছুই না তার মানে এই প্রত্যেকটা ক্ষেত্রে কি করছে ai এবং a left this is a simple method আমার অ্যালগোরিদম চলছে a left ইন্ডেক্স থেকে লেফটের ভ্যালু পেয়ে যাব এবং a right এই তিনটে এলিমেন্টের মধ্যে যেটা সবচেয়ে বড় সেইটাকে ও ট্র্যাক করে রাখছে লার্জেস্টের মধ্যে দ্যাট ইজ আ সিম্পল থিং দ্যাট ডিড সো ইন দ্যাট পার্টিকুলার কেস তুমি যদি অ্যালগোরিদমটা দেখো এই পার্টিকুলার কেসটা অ্যালগোরিদমটাকে ভায়োলেট করছে বিকজ ইউনো আমি এল লেফট ক্যালকুলেট করেছি এবং আর রাইটটাকে ক্যালকুলেট করেছি তাহলে লেফট ইজ নাথিং বাট ইউনো দিস ইজ টু আই তার মানে টু মাল্টিপ্লাইড বাই ইউনো যদি আমার এটা ইন্ডেক্সটা হচ্ছে টু তার মানে ফোর নাম্বার ইন্ডেক্স আর এটা হচ্ছে টু মাল্টিপ্লাইড বাই টু প্লাস ওয়ান মানে ফিফথ নাম্বার ইন্ডেক্স তার মানে এটা হচ্ছে লেফট চাইল্ড অ্যান্ড রাইট চাইল্ড সেটাই ঠিক ফোর্থ নাম্বারে আছে 14 এবং ফিফথ নাম্বারে আছে 7 দ্যাট ইজ দ্য লিফট এটা যদি অ্যারে হতো তার জন্য কোনো অসুবিধা হতো না আমরা অ্যারের ক্ষেত্রেই ধরেই সেইভাবেই করেছি অ্যালগোরিদমটা এবার আমি চেক করছি লেফটের ভ্যালু তাহলে এই লেফটের
ভ্যালু, লেফট এর ভ্যালু কত তোমার পিক্টোরিক্যাল ডায়াগ্রাম যদি দেখো, লেফট এর ভ্যালু হচ্ছে 14, তাহলে 14 ইজ ইউ নো গ্রেটার দ্যান ইকুয়ালস টু এ আই, এ আই ইজ নাথিং বাট ইন দ্যাট পার্টিকুলার কেস দিস ইজ 4, তো 14 ইজ গ্রেটার দ্যান, দ্যাট মিনস দিস ইজ ট্রু, সো দ্য লার্জেস্ট ইজ এল, এল মিনস হোয়াট ইজ দ্য ইন্ডেক্স, ইন্ডেক্স ইজ 4, দিস ইজ দ্য ইউ নো লার্জেস্ট ইজ এল। নাও এলস এটা হলো না, তার মানে আমি রাইট চাইল্ডের সাথে চেক করব, রাইট চাইল্ডের ভ্যালু কত, এ আর, এ আর ইজ 7, দেখো এ আর ইজ 7, সো এ আর ইজ 7, হোয়েদার দিস 7 ইজ গ্রেটার দ্যান এ লার্জেস্ট, এ লার্জেস্ট মানে আমি তো 4 নম্বর ইন্ডেক্সকে ধরে রেখেছি, 4 নম্বর ইন্ডেক্স হচ্ছে 14, তাহলে হোয়েদার 7 ইজ গ্রেটার দ্যান ইকুয়ালস টু 14, ইউ নো ইফ দিস হ্যাপেন্স দেন দ্য লার্জেস্ট উইল আর, বাট ইট ইজ নট হ্যাপেনিং, রাইট, এবং আমি কি দেখলাম লার্জেস্ট হচ্ছে 4, রাইট, বিকজ লার্জেস্টটা 4ই ধরে রেখেছি, আর আই যেটা নিয়েছিলাম আই হচ্ছে এখানে 2 পাস করেছি, তাহলে এটা নট ইকুয়ালস টু 2, আই হচ্ছে 2, তাহলে এক্সচেঞ্জ করে দেবো কার সাথে, এক্সচেঞ্জ করে দেবো এ আই এর সাথে, দিস ইজ এ আই, এ আই এর সাথে এ লার্জেস্ট, তার মানে এ আই কত, এ আই এ অফ দিস ইজ 2 সাথে আমি এ অফ ইউ নো 4 দ্যাট উই আর এক্সচেঞ্জিং, বিকজ উই আর কনসিডারিং ইট অ্যাজ অ্যান অ্যারে, তার মানে এটা যদি অ্যারে হয়, সিম্পল তুমি যদি নাও আমার অ্যারেতে কী ছিল, অ্যারেতে এরকম ডেটা ছিল, যে ডেটাটা আমি এখানে রাখলে সুবিধা হয়, অ্যারেটা এরকম ছিল, অ্যারেটাতে পাতি 16, 4, 10, 14, 7, 9, 3, 2, 8, 1 এবং ইন্ডেক্স 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8 অ্যান্ড ইউ নো হোয়াট আই এম এক্সচেঞ্জিং, এ টু উইথ এ ফোর, দিস ইজ এ টু অ্যান্ড দিস ইজ এ ফোর, উই আর এক্সচেঞ্জিং দিস ফাইভ, তার মানে এটা হয়ে যাবে 14, এটা হয়ে যাবে 4, দ্যাট উই ডিড, তার মানে এখানে যদি আমি হিসেব করে নিই তাহলে এইখানটায় কী হয়ে যাবে 14 হয়ে যাবে নাও, রাইট, ইন্ডেক্স নাম্বার 2 এবং এটা হয়ে যাবে 4, দ্যাট ইজ হ্যাপেন, দিস ইজ দ্য 4 অ্যান্ড এগেন উই আর কলিং এ উইথ দ্য লার্জেস্ট, রাইট, দ্যাট মিনস উই আর এগেন পাসিং দ্য অ্যারে উইথ দ্য লার্জেস্ট অ্যান্ড ইন দ্যাট পার্টিকুলার কেস দ্য লার্জেস্ট যেটা হোল্ড করেছিল, লার্জেস্টটা কত হোল্ড করেছিল, লার্জেস্টটা হোল্ড করেছিল 4 নম্বর ইন্ডেক্স, সো আমি এটাকে পাস করালাম 4 নম্বর ইন্ডেক্স, রাইট, তার মানে আবার সেম কাজ হবে, এখানে দেখো 4 আছে, তার মানে আবার যখন এই ইন্ডেক্সটা হবে এই লেফট চাইল্ড এবং রাইট চাইল্ডকে কম্পেয়ার করবে, রাইট চাইল্ডকে বার করবে প্রথমে, লেফট চাইল্ড এবং রাইট চাইল্ডের সাথে আমি দেখবো এই 4টা ছোট কি বড়, এখানে দেখলাম 8টা বড়, তাহলে 8টাকে কি করব, এখানে সরিয়ে নেব, 8টা এখানে চলে যাবে এবং এখানে 4টা চলে আসবে, আশা করি বোঝা গেছে, তার মানে আমি দেখলাম যে কোনো একটা ইন্ডেক্স যদি আমি পাস করাই তাহলে সেটা কী করছে, তার ম্যাক্সিমাম ঠিক রাইট পজিশনে গিয়ে বসে যাচ্ছে, রাইট, সে কিন্তু রাইট পজিশনে গিয়ে বসে আছে, মানে দেখো আমি এটাকে জাস্ট 2 পাস করিয়েছি এবং তাই জন্য দেখলাম দেখো ম্যাক্সিমাম এলিমেন্টটা কিন্তু উপরে উঠে গেছে, এই যে ইন্ডেক্সটা পাস করবো তার রেসপেক্টে ম্যাক্সিমাম এলিমেন্টটা উপরে উঠে গেছে এবং তাই জন্য এটাকে বলা হয় ম্যাক্স সিপিপাই, এবং ম্যাক্স সিপিপাই কত লাগে, অর্ডার অফ লগ এন্ড টাইম, ম্যাক্স সিপিপাই উই আর মেনটেনিং দ্য করসপন্ডিং হিপ প্রপার্টি, রাইট, নাও দ্য থিং ইজ দ্যাট, সো আই এম নট কনসেন্ট্রেটিং অন দ্য ইউ নো দ্য করসপন্ডিং কমপ্লেক্সিটি, হাউ ক্যান উই ফাইন্ড দ্য কমপ্লেক্সিটি, বাট ইউ শুড রিমেম্বার দ্যাট দিস ইজ নথিং বাট ইফ দ্য হাইট অফ দ্য নোড ইজ এইচ দেন ইট উইল টেক অর্ডার অফ এইচ, রাইট, অ্যান্ড ইউ নো ইন এ কমপ্লিট বাইনারি ট্রি দ্য হাইট ইজ অর্ডার অফ লগ এন, সো দ্যাটস ওয়াই ইট উইল টেক অর্ডার অফ লগ এন, ওকে, ইউ ক্যান অলসো বিল্ড দ্য সেম থিং বাই ইউজিং ইউ নো ডিফারেন্ট রেকার্সিভ অ্যানালাইসিস, দ্যাট মিন্স উই ক্যান বিল্ড এ রেকার্সিভ মেথড অ্যান্ড উই ক্যান সে উই ক্যান ড্র ইট লাইক দ্যাট, বাট ইউ জাস্ট রিমেম্বার দ্যাটস অল, দ্যাট মিন্স ইউ ক্যান সে দিস পার্টিকুলার অ্যালগোরিজম উইল টেক বিকজ ইট উইল রান ডিপেন্ডিং অন দ্য হাইট অফ দ্য ট্রি অ্যান্ড ইফ দিস ইজ দ্য হাইট অফ দ্য ট্রি ইজ 8 অ্যান্ড সিন্স উই আর ইউজিং কমপ্লিট বাইনারি ট্রি the height of the complete binary tree is order of log n. So that's why that particular procedure, that means max CPY procedure, will take order of log n. Now, you know, you are doing it for only, you know, this is the main key of this heap sort,
and I think that is clear to you. Now, main thing of this, the next thing, that is I am using three functions for heap sorting. One function is maxHeapify, and next is I am building the maxHeap, right? I am building the maxHeap, and when we are building the maxHeap, then we can say, that means we can do the same thing. We are for the all the array, right? So that means in that particular case, that algorithm is not too hard. That is a name of the algorithm is build maxHeap. So build maxHeap, this particular algorithm, if we consider, follow. বলি স্যার এটা তো মানে পাথিকে চলে যাবে আস্তে আস্তে হিপে মানে স্যার প্রথমে স্ট্রাকচার সাথে সাথে 14 টা করবে তারপর সিস্টেমে চলে যাবে আর নাই 7 থাকে তাহলে এদিকে বাকি গুলো ক্যালকুলেট করে করবে মানে 7 1 নেই জায়গাটা হ্যাঁ আমি তো এইজন্য তো বিল্ড ম্যাক্সিপ চালাবো বুঝতে পেরেছো আচ্ছা আমি তো বিল্ড ম্যাক্সিপ এইজন্য চালাচ্ছি দেখো তুমি ভালো করে যে বাকিকে চলে যাবে বললে এই দেখো বিল্ড ম্যাক্সিপটা কিভাবে চলবে build maxHeap, this particular function build, you know, this is a max, this is a heap, this is we are passing the array A, and in that particular case A dot heap size আমি এটাকে নিয়ে নিচ্ছি heap size মানে কতগুলো sorted হচ্ছে that is A dot length কে নিয়ে নিচ্ছি and you know I am just running a for loop that is শেষ থেকে শুরু হবে তার মানে A length by 2 থেকে শুরু করে 1 পর্যন্ত চলবে রাইট এন্ড এভরি টাইম উই আর কলিং দিস ম্যাক্স হিপিফাই এভরি টাইম আই এম কলিং ম্যাক্স হিপিফাই এআই দ্যাটস অল আর তো কিছু নেই তার মানে ইন দ্যাট পার্টিকুলার প্রসিডিউর ম্যাক্স হিপিফাই দ্যাট ইজ এ বটম আপ ম্যাপার উই আর ইউজিং বটম আপ ম্যানার টু কনভার্ট অ্যান অ্যারে ইনটু ম্যাক্স হিপ Right, I am converting an array into max heap, and that will nothing but that. It is asa kori tomar boja geche je amra just ekta for loop chalabo ebong for loop ta niye ami ki korbo a length by 2 theke aste aste 1 porjonto ami chalabo ebong ami max heapify ke call korbo ebong jehetu eta binary tai half theke chalarei amar baki gulo automatically amar ei khetre arrange hoye jabe তাই তো তার মানে দ্য থিং ইজ দ্যাট এটা যদি বারবার চালাই তাহলে অলরেডি আমার কি হচ্ছে ম্যাক্স হিপটা তৈরি হয়ে যাচ্ছে এবং ম্যাক্স হিপিফাই দ্যাট উইল কস্ট অর্ডার অফ লগ এন অ্যান্ড ইউ নো দিস ম্যাক্স হিপ দ্যাট উইল টেক অর্ডার অফ এন রাইট সো দ্য থিং ইজ দ্যাট উইল ইউ নো for loop chalacho order of n n by 2 or whatever be the order of n calls so you know the running time is order of n log n this upper bound though correct this is not asymptotically tight but it's oil and good so this is nothing but the build max heap procedure you can show it that at most that number of node can be represent so I am not you know going through details but you just know because you are doing it for you know rest of the you are doing the same thing that means we are calling the max heapify several times for building the max heap ball তার কারণ এখানে তো আমার বাকি এলিমেন্টস গুলো চালানোর দরকার নেই কারণ আমি দেখো যদি যে ইনডেক্সটা দেব তার তো অলরেডি লেফট চাইল্ড এবং রাইট চাইল্ড তো পেয়ে যাচ্ছে তাই তো তার মানে ওইগুলোকে যদি অ্যারেঞ্জ করি বাকিগুলো অটোমেটিক্যালি অ্যারেঞ্জ হয়ে যাবে তুমি যদি চালিয়ে দেখো বাকিগুলো অটোমেটিক্যালি অ্যারেঞ্জ হয়ে যাবে তাই জন্য আমার বাকি একবার এটা 4 এ আসবে একবার এটা 5 এ আসবে এরকম ভাবে চলতে থাকবে এইভাবে চলতে থাকবে তাই জন্য এই ম্যাক্স সিপি বাই নোটগুলো হ্যাঁ মানে যে নোটগুলো চাইল্ড থাকবে সেই নোটগুলোতে যাবে ওই বাই 2 করলে বাই 2 করলে সেগুলো দিয়ে তাই জন্য আমার দরকার নেই মানে পুরো এলিমেন্ট গুলো আমার চালানোর দরকার নেই রাইট মানে আমার বাকি গুলো স্যার টেনার জন্য তো কল করব আমরা কারণ টেনার তো চাইল্ড নেই কি চেক করবে তো যাই হোক মানে এটা এটা তুমি যদি হাতে করে কোলে দেখি তাহলে তুমি বুঝতে পারবে আমরা ম্যাক্স হিপিফাই কে যদি কল করি মানে বারবার কল করছি বিল ম্যাক্স হিপ মানে ম্যাক্স হিপিফাই যদি বুঝতে পারো বিল ম্যাক্স হিপটা
আমার কোনো ব্যাপার নেই, মানে আমি প্রথম থেকে ইচ্ছে করলেই সেই জিনিসটাকে কল করে করে আস্তে আস্তে আমরা বার করে দিতে পারি, দ্যাটস অল। মানে আমার যদি একটা হিপ দিয়ে দেয় তাহলে অটোমেটিক্যালি ম্যাক্স হিপ হিপ, তুমি দেখো আমি যদি একটা একটা সিম্পল এক্সাম্পলস নিই তাহলে তোমার বুঝতে সুবিধা হবে, যে ধরো একটা অ্যারে আছে, সে দিস ইজ অ্যান অ্যারে, বিকজ অ্যারেই থাকবে, অ্যারেটাকে শুধু কমপ্লিট বাইনারি স্ট্রিং রেসপেক্টে আমি ডেটাগুলোকে ফিল্ড আপ করেছি, দ্যাট ইজ 16 9 10 14 8 7, দ্যাট মিনস 1 2 3 4 5 6 7 8 9 10, তার মানে যদি আমি ম্যাক্স হিপ তৈরি করি তাহলে দিস ইজ এ 4, দিস ইজ ইউ নো 1, দিস ইজ 3, then this is 2, this is 16, then this is 9, then this is 10, then this is 14, then this is 8, and then this is 7, and this is the 1 2 3 4 5 6 7 you know 8 9 10, so this is the corresponding index. So আমরা প্রথমে দেখো যদি 10 হয় তাহলে এখানে দেখো আমার লেন্থ বাই 2 থেকে শুরু হয়েছে, তাই তো? তার মানে এ ডট লেন্থ ইন দ্যাট পার্টিকুলার কেস আমি ধরে নিচ্ছি যদি 10 হয় দ্যাট ইজ ইট উইল স্টার্ট ফ্রম 5, রাইট? সো এ ডট লেন্থ ইজ ইকুয়ালস টু 10, তার মানে লুপটা 5 থেকে শুরু হয়ে ডাউন টু 1 পর্যন্ত চলবে, তার মানে আমাকে অ্যারেটার সাথে আমাকে আই হিসেবে 5 পাস করিয়ে দিয়েছে, রাইট? যদি 5 পাস করিয়ে দেয় তারা ভেবে দেখো দিস ইজ এ 16, রাইট? দিস এলিমেন্ট উড বি পাসিং, এবং সেই এলিমেন্টটা যদি পাস হয় তাহলে আমরা কি জানি সেই একই ব্যাপার যেমনভাবে করতে হয় যে আমার ম্যাক্সিফিফাইকে আমি কল করেছি, তাহলে ম্যাক্সিফিফাই কী করবে, তার লেফট চাইল্ড এবং রাইট চাইল্ডকে ধরবে, এবং লেফট চাইল্ড এবং রাইট চাইল্ডে ধরে দেখো কোনো কিছু পরিবর্তন হচ্ছে না, তাহলে আর কিছু করার নেই। তারপরে কি করবে, ফর লুপ কি করবে, আরেকটা কমাবে ভ্যালু, তার মানে ইন নেক্সট হাফে ও কি করবে, এর পরের হাফে ফর লুপ তার একটা কমে যাবে ভ্যালু, কমে যদি যায় তাহলে ও কি করবে নেক্সট 4কে কল করবে, রাইট? এবার 4কে কল করলে ও কি করবে, লেফট অ্যান্ড রাইটকে চেক করবে, ম্যাক্সিফিফাই কল করছে, কিন্তু ম্যাক্সিফিফাই কি করছে, শুধু এর লেফট চাইল্ড এবং এর রাইট চাইল্ড দেখবে, এবং লেফট চাইল্ড এবং রাইট চাইল্ড মানে আমি হাফ থেকে শুরু করেছি কেন, তলা থেকে শুরু করেছি, রাইট? তো আমি এখানে 14 এবং 8 এই দুটোর মধ্যে যেটা ম্যাক্সিমাম আমি একবারেই লিখে দিচ্ছি। অ্যাকচুয়ালি প্রসেসটা এরকম হয়, প্রথমে লেফট চাইল্ডের সাথে কম্পারিজন হয়, লেফট চাইল্ডের সাথে কম্পারিজন করে 2টা নিচে যাবে এবং 14টা উপরে যাবে, তারপরে কি করছে অ্যাকচুয়ালি লার্জেস্টটা ধরে রাখে, পরে লার্জেস্টের সাথে সোয়াপিং হবে, মানে আমি ধরে রাখছি লার্জেস্ট ইজ ইকুয়ালস টু ইন্ডেক্স হচ্ছে দিস 8 ইন্ডেক্স, দেন 8 আর 14 এর মধ্যে চেক হবে, বাট কোনো চেঞ্জ হবে না, দ্যাটস অল। তার মানে এটা আমার এখন যে স্ট্রাকচারটা সেটা আমার এরকম দাঁড়ালো, 1 দিস ইজ 3 অ্যান্ড ইউ নো দিস ইজ 14, রাইট? দিস ইজ 14, if this is what I am writing here, 1, this is a 14, this is 16, and you know 16 in left is 7, and 14 in this is 2, this is 8, and this is 9, and this is 10. So the index there 1, 2, 3, 4, 5, 6, 7, this is 8, this is 9, this is 10. তাহলে 4 এ ছিল, এখন 4 থেকে কমে কোথায় যাবে, 3 তে যাবে, রাইট? 4 থেকে কমবে আস্তে আস্তে 3 তে যাবে, সো এখন 3 তে গেল, কারণ ফর লুপটা কমছে। এবারে 3টা হচ্ছে আইটাকে ডোনেট করছে। এবারে 3 এর দেখো লেফট চাইল্ড এবং রাইট চাইল্ড, লেফট চাইল্ড এন্ড রাইট চাইল্ডের মধ্যে কোনটা বড়, 10টা বড়, তার মানে 10টা এখানে চলে যাবে এবং ইউ নো 3টা এখানে চলে আসবে, রাইট? সো আই এম জাস্ট রাইটিং ইট এগেন সো দ্যাট ইট উড বি ক্লিয়ারলি আন্ডারস্ট্যান্ডেবল, দিস ইজ এ 10, দিস ইজ 9, দিস ইজ 3, this is 14, this is 16, you know that is 2, that is 8, that is 7. So now I is in, you know, 3, এখন I হচ্ছে 2 তে যাবে, তার মানে এটা চেক করবে I is equals to 2,
right? Because this is 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. So you know, এই দুটোর মধ্যে কি হচ্ছে যেটা ম্যাক্সিমাম সেটা যাবে, তাহলে ম্যাক্সিমাম যেটা আছে 16, রাইট? দিস ম্যাক্সিমাম উইল বি 16, এবং যদি ম্যাক্সিমাম 16 হয় তাহলে 16টা কোথায় যাবে, এখানে চলে যাবে, এবং ইউ নো দ্যাট 2 উইল বি দেয়ার, বাট 2টা তো ম্যাক্সি প্রপার্টিকে স্যাটিসফাই করবে না, তাই তুমি দেখতে পাবে অ্যাকচুয়ালি আমি যদি এটাকে ড্র করি তাহলে দেন ইউ উইল সি লাইক দ্যাট দিস 16 ইউ নো উইল বি দেয়ার, তার মানে 2 উইল বি দেয়ার, রাইট? বাট দিস 2 উইল অলসো দিস স্যাটিসফাই দ্য ম্যাক্সিফ প্রপার্টি, সো অ্যাকচুয়ালি ইউ নো ইফ দিস ইস what it should be, this is a 1 value, right? This is a 1 value, this 1 will be at that position and 7 will be at that position. So that means, you know, this is 4, you know, this is 16, this is 10, this is 14, this is 7, this is 1, this is 2, this is 8, and this is 9, and this is 3. So this is, you know, 1, this is 2, 3, 4, 5, 6, 7, 8, 9, this is 10. So now only the root element are there. So you are going to the root element, and root element also check this is the maximum. That means 16 will be, you know, up, 4 will be down. So what will happen? Because this is a max heap, it always maintains, you know, the max heap. You just look carefully, this 16 will be coming there, 4 will be coming down since it's not satisfying its max property. So you know this 4 will be coming down, 14 will be coming up, and since it also, you know, dissatisfy the max property, that means 4 will be coming down, 8 will be coming. So finally what we will get, you know, this is a 16, this is 14, this is 10, this is 9, you know, that is 3, and within 14, you know, there are 8, you know, there are 7, there are 2, there are 4, right? So this is the complete max, and you will see the max element that will be placed in the root, and that is the functions of this building max heap. That means every time what you are trying to do, you are building the max heap. That means every time the root element will contain the maximum element. And now the next thing is that the last thing, that is heap sort, right? That is nothing but heap sort. That means when we are doing heap sort, we are calling these two functions, nothing but that. So this is nothing but I am just writing the algorithm that is called heap sort. And in case of heap sort, you know, you are build max heap, you are building the max heap A. That means I am calling these particular functions, and that means every time when you are calling max heap, build max heap, the maximum element are placed in the root. That's correct. That means every time the maximum element is placed in the root. And now what we will do, we will see it how it be for, you know, I is equals to a length, you know, that is down to 2, that means that is a for length that will be running from n, and we are just exchange this a1 with ai, we are exchanging ai, and as well as, you know, the length of the heap is reducing because the particular element will be placed in a proper position. So tai jonno amra heap size ke ekta komiye dicchi, ebong, you know, I am just calling this max heapify a1. So the thing is that what actually, that means we are building this max heap, right? We are building this max heap. So now the thing is that we are building this max heap, and for length a length to 2, we are exchanging the value
A1 with, you know, the AI. That means, you know, this is the corresponding array. This is the, you know, 16, this is 14, this is 10, this is 8, this is 7, this is 9, this is 3, that is 2, this is 4. And this is 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9. What I am doing? I am doing nothing. A length. A length means this one is the last length, right? What I am talking about? I am just exchanging A1 with AI, right? AI, I am exchanging it with AI. That's all. That means ami prottekbar etake call korchi, exchange kore dicchi. Tar mane ekhetre A1 er sathe AI ke exchange korchi. What is AI? This is now AI, right? Because we are, the for loop is starting from A length down to 2. And this is nothing but A1. তার মানে আমি অ্যারেটাতেই মডিফাই করছি, যাতে ওই যে তুমি বলছিলে যে সবসময় উল্টো দিক থেকে শর্ট হবে, আমার দরকার নেই উল্টো দিক থেকে শর্ট। আমি কি করলাম, এখানে চারটাকে এনে দিলাম এবং ষোলোটাকে কি করলাম এখানে নিয়ে চলে এলাম, রাইট? সিক্সটিন ইজ দ্য ম্যাক্সিমাম এলিমেন্ট, তার মানে সিক্সটিনটা যদি ম্যাক্সিমাম এলিমেন্ট, আমি হিপ সাইজকে কি করলাম একটা কমিয়ে দিলাম, কারণ আমার একটা এলিমেন্ট অলরেডি প্লেসড হয়ে গেছে রাইট পজিশনে। এবং আমি কি করলাম, ম্যাক্স সিপিপাইকে কল করলাম। তাহলে ম্যাক্স সিপিপাইকে যদি আমি কল করি এগেন, তাহলে কি হবে, ম্যাক্স সিপিপাইকে কল করা মানে ও কি করবে, আবার সেই একই রকম ভাবে আমি এ ওয়ানকে কল করলাম, রাইট? মানে আমি ওয়ানের রেসপেক্টে এই ইন্ডেক্সের রেসপেক্টে কল করে দিলাম। এর রেসপেক্টে যদি আমি কল করে দিই, সাইজটা তো একটা কমে গেছে, তার মানে আমি যদি কল করি, তার মানে নেক্সট এলিমেন্ট যেটা আসবে, সেই নেক্সট এলিমেন্টটা এরপরে কি হবে, রুটে গিয়ে চলে যাবে, মানে 14, ইউ নো দিস ইজ 8, দিস ইজ 10, 14টা যদি আমি এখানে কেটে বসাই, তাহলে কি হবে, এই দুটোর মধ্যে যেটা ম্যাক্সিমাম সেটা চলে আসবে। এইভাবে আস্তে আস্তে ব্যাপারটা ফরমেশন হবে, তার মানে এখানে 4 থাকবে। তুমি দেখো ভালো করে, এই নাও বুঝতে পারো, দিস ইজ এ 16, রাইট? হোয়াট আই এম ডুইং, দিস 16, দিস ইজ, ইউ নো দিস ইজ 14, দিস ইজ 10, ইউ নো দ্যাট ইজ 8, দ্যাট ইজ 7, that is 2, that is 4, this is 9, this is 3. So what I mean, 16 is, you know, that will be placed in the right place. Now we are calling with A1, that means this is the array and we are calling with A1. That means what will happen if we calling it with A1, that means again the max sifipi is being doing on, and what will happen, you know, this is a 14, this is a 10, the maximum of this, that means, you know, 14 will be placed there, that means 14 will be placed there. It will be better if we are just, you know, max sifipi we are calling here E1, right? So the index, the array is now, the index is, you are, you know, replacing it with 4, right? This one index that will contain 4. Actually, what will happen, this 4, that means this particular 4, that will be placed there, right? This is array index 1, because you are calling A1, right? That means this one locations will contain, now after, you know, 4 will be exchanged, so 4 will be there, that means, you know, 4 will be exchanged with 16, 16 will be placed in the right place, so 4 will be at the place 1. So if the 4 will be placed 1, and again we are calling the max sif, that means, you know, among these two, this 14 will be there and 4 will be there. You know, 8 and 7, you know, 8 is the maximum, so 8 is there, 4 will be there. And you know, that would be like that. That means again the 3 that will be formed, this is a 14, this is 8, and you know, 14, this is 8, this is 10, this is 9, this is 3. And this is 4, you know, this is 7, this is 2. So, you know, that will be called. Again, what will happen? Again, we are exchanging A1 with AI, right? Because, you know, for loop will decrement at 1, and that will be stored like that. This means 14, you know, 8, this is 10, this is 4, this is 7, this is 9, this is 2, right? And already the 16 will be placed at right place.
what will happen? Again, this A1 will be exchanged with AI because for loop will be decremented. That means, you know, that will be exchanged. That means 14 will be placed there and you know 2 will be placed there, right? So what will happen? Again, you are doing the same thing. That means that 2 will be placed at these positions. And you are doing the heapify. You are doing the same thing again. This is 9, this is 3, and you know this is 4 and this is 7. Then what will happen? What will happen? The thing is that I am doing the same thing. That means, you know, this 8 and 10, so 10 will be there, 2 will be there, and 9 is greater, so 9 will be there, 2 will be there. So the thing is that 10, this is 8, this is 9, this is 4, this is 7, this is 2, and this is 3. So now again, you know, if we do the, this is an array, this is 10, this is 8, this is 9, this is 4, 7, this is 2, this is 3, and already 14 and 16 are there. You are exchanging because this is the AI, right? And this is the A1. You are exchanging with that, right? We are exchanging that. So that means this is 3 and that is 10. And if we do it like that, you know, the whole array will be sorted. That means, you know, 1, 2, 3, 4, 7, 8, 9, 10, you know, that is 14 and this is 16. That's all. That means you are calling a heap sort procedure that will also take order of n log n, because you know bin max, this is already take order of n log n, and also you know that is a another for loop, that is not a nested for loop. You are calling this max heapify. If this is run n times, you know max heapify will take log n. So that means that particular for loop will take n log n, and you know that is also take order of n log n. That means total heap sort that will take order of n log n. So you can say approximately that this particular heap sort that will take order of n log n. आशा करी ব্যাপারটা বোঝা গেছে না ব্যাপারটা বোঝা যায়। What do you think? সন্দীপ অমর বোঝা গেছে ব্যাপারটা? হ্যাঁ স্যার। Yes sir। একটু দিকে একটু প্রবলেম হচ্ছিল কিন্তু করতে হবে স্যার, না করলে কোড না লিখলে বুঝতে পারবো। আচ্ছা তো এখানে অ্যালগরিদমে কি অসুবিধা হচ্ছে? না অ্যালগরিদমটা বুঝেছি স্যার, অ্যালগরিদমে আমার প্রবলেম হয় না খুব একটা, কোড লিখতে গেলে গন্ডগোল হয়ে যায় সব। ওকে দেখতে পাচ্ছ এটা হিপ সর্টটা আমরা লেখা আছে। দেখো এখানে আমি কটা ফাংশন লিখেছি, হিপ সর্ট এর ফাংশন একটা, এটা হচ্ছে বিল্ড হিপ এর ফাংশন, এটা রুট ডিলিট করার জন্য আলাদা ভাবে নিয়েছি, নামও করতে পারো, এটা রেস্টোর ডাউন এর জন্য আমাদের ঠিকঠাক মানে ওই ম্যাক্স সিফিফাই এর জন্য, তোমার ম্যাক্স সিফিফাই এর জন্য করতে পারো আলাদা করে ডিসপ্লে এর জন্য। এখানে দেখো আমরা যেটা ইউজ করেছি ডাইনামিক মেমরি অ্যালোকেশন, তাই দেখো একটা পয়েন্টার ইউজ করেছি, এন্টার দ্য নাম্বার অফ এলিমেন্টস, আমি যেটা আগে সিটে দেখাচ্ছিলাম বাই ইউজিং ডাইনামিক মেমরি অ্যালোকেশনস আই এম জাস্ট অ্যালোকেটিং দ্য সাইজ অফ দ্য অ্যারে ডিপেন্ডিং অন দ্য ইনপুট দ্যাট ইজ গিভেন বাই ইউজার অ্যাট ইন রানটাইম এন্ড আই এম জাস্ট এন্টারিং দ্য নাম্বার অফ এলিমেন্টস এবং আমি জাস্ট ডিসপ্লে করছি, রাইট, মানে ডিসপ্লে অ্যারে এন সেটা দিয়ে জাস্ট ডিসপ্লে করে দিচ্ছি। এবং ডিসপ্লেতে কী আছে আমরা দেখে নিই, ডিসপ্লে ফাংশনের মধ্যে এখানে দেখো this is display functions এখানে জাস্ট অ্যারেটাকে প্রিন্ট করা আছে। দেখো অ্যারে দিয়ে কিন্তু করছি, রাইট, আমি অ্যারেটাকে পাঠাচ্ছি, নাম্বার অফ এলিমেন্ট পাঠাচ্ছি, আই ইকুয়ালস টু 1, আই লেস দ্যান ইকুয়ালস টু n, আই প্লাস প্লাস, আই এম জাস্ট প্রিন্টিং দ্য নাম্বার অফ অ্যারে, জাস্ট সিম্পল দ্যাট, দিস ইজ দ্য ডিসপ্লে ফাংশন। নাও দেখো মেইন ফাংশনে চলে যাই আবার, তার মানে ডিসপ্লে ফাংশন কল করে আমি কিন্তু আর কিছুই এখানে দেখো এখানে আমি জাস্ট ডিসপ্লে ফাংশন কল করছি এবং তারপরে আমি কি করছি হিপ সর্টকে কল করে দিচ্ছি, রাইট। হিপ শর্ট কি করছে অ্যারে কমা এন এবং আমি জাস্ট আবার ডিসপ্লে ফাংশন আবার ডিসপ্লে ফাংশনটাকে কল করছি। এটা কেন করছি তার মানে দেখো অ্যারের কন্টেন্টটা কিন্তু ইটসেলফ চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই যখন সেকেন্ড টাইম আমি ডিসপ্লে ফাংশন কল করছি তখন কিন্তু শর্টের সিকোয়েন্সটাই দেখাচ্ছে, রাইট। সো হিপ শর্ট আমি অ্যারেটাকে পাস করাচ্ছি এবং নাম্বার অফ এলিমেন্টস এ পাস করাচ্ছি, তাহলে চলে যায় হিপ শর্টে। হিপ শর্টে কি করছি দেখো ফাংশনটা অ্যারেটাকে পাস করাচ্ছে এবং নাম্বার অফ এলিমেন্টস এ পাস করাচ্ছে, সেই নাম্বার অফ এলিমেন্টস কে সাইজের মধ্যে নিয়ে নিয়েছি। এবং আমি কি জানি যেমন আমি দেখো তুমি যখন অ্যালগরিদম লিখেছি তখন আমি কি করেছি বিল্ড মিক্স বিল্ড হিপ কে কল করে দিয়েছি, রাইট,
বিল্ড হিপকে কল করে দিচ্ছি। এবার বিল্ড হিপকে কল করা মানে আমি কি করছি, বিল্ড হিপে চলে যাচ্ছি, বিল্ড হিপের ভেতরে কি আছে সেটা দেখে নিই। এই দেখো বিল্ড হিপ কিন্তু একই, দেখো ওখানে যা রেখেছি একই জিনিস, ইন্টিজার আই ফর দেখো চলছে সাইজ বাই টু থেকে আই গ্রেটার দেন ওয়ান আই মাইনাস মাইনাস, রাইট, একই রকম এই যা অ্যালগোরিদম আছে তাই। এবং আমি ম্যাক্স সিটিফাই কে কল করছি অ্যারে আই এবং সাইজ হিসেবে আমি সেটাকে কল করে দিচ্ছি, অ্যারেটাকে পাস করাচ্ছি, আই মানে যে ইন্ডেক্সটাকে প্রত্যেকবার ফর লুপের মধ্যে ধরছে সেটাকে পাস করাচ্ছি, আর সাইজ মানে ম্যাক্সিমাম সাইজ সেটাকে আমি পাস করাতে হবে সেটাকে আমি করে দিচ্ছি। বলো কিছু বলছো? এটা তো স্যার প্রবলেম নেই, এই লাস্টে যেটা হচ্ছিল না ওটা তো স্যার একটু প্রবলেম হচ্ছিল, মানে মানে এটা তো হয়ে গেল। এবারে হেই এবারে দেখো এই রেস্টোর ডাউনটাই মেইন, এই দেখো রেস্টটাকে আমি ক্যালকুলেট করছি, রাইট, উই আর ক্যালকুলেটিং দ্য রাইট ওয়ান, সেম অ্যাজ স্যার, ওকে। এবারে দেখো একই দ্য সেম থিং, রাইট ইজ লেস দ্যান ইকুয়ালস টু সাইজ, ইফ দ্য নাম্বার ইজ গ্রেটার দ্যান অ্যারে লেফট, ইফ দ্য নাম্বার ইজ গ্রেটার দ্যান অ্যারে রাইট, উই আর জাস্ট doing the same thing what we did in your you know তুমি যেটা করেছো যেটা অ্যালগোরিদম, সেটা আমার সিএসএসপিতে কিচ্ছু চেঞ্জ নেই কিন্তু, মানে তুমি যদি অ্যালগোরিদমটা আমি এটা পাঠিয়ে দেবো তোমায় তুমি দেখবে বা নিজে চেষ্টা করবে দ্যাট ইজ নট ইন কিছুই নেই রাদার। এবারে এইটা কল করার পর এই যে এটা কল করার পর যেটা তোমার অসুবিধা হচ্ছে, আমি তো বিল্ড হিপ করলাম, বিল্ড হিপ করে যখন আমি রেস্টোর ডাউন করছি মানে ও প্রত্যেক সময় ম্যাক্সিমাম এলিমেন্টটাকে রুটে গিয়ে তুলে দিচ্ছে। এবারে আমার কাজ হয়ে যাচ্ছে কি, আমি কি করছি ডিলিট করছি রুটটাকে, তাই তো, এটাই তো বক্তব্য। আমি কি করছি এই ম্যাক্স এলিমেন্ট, তার মানে আমি কি করছি একটা করে এই যে ম্যাক্সের সাইজটাকে একটা করে ডিলিট করছি, এবং দেখো অ্যারের ফার্স্ট এলিমেন্ট যে ইন্ডেক্সটা এই যে ম্যাক্সটাকে আমি কি করছি ম্যাক্স এলিমেন্টটাকে অ্যারে আইতে স্টোর করে আসছে, এবং আমি যা সোয়াপিং করছি পয়েন্টার দিয়ে সোয়াপিং করলে সময় কম লাগে তাই, মানে আমি লাস্ট এলিমেন্টের সাথে এই ফার্স্ট এলিমেন্টটাকে সোয়াপ করে দিচ্ছি, এবং তারপরে একদম সাইজ অফ দ্য অ্যারেকে একটা কমিয়ে দিচ্ছি, এবং কমিয়ে দিয়ে আমি কি করছি আবার একইভাবে দেখো অ্যারে ওয়ান আর সাইজটাকে পাঠাচ্ছি, এটাই তো কাজ করছিলাম আমরা প্রত্যেকবার। তুমি যদি একদম সেম থিং, মানে আমি যেটা করেছি দ্যাট ইজ সেম অ্যাজ দ্যাট, মানে কোনো ডিফারেন্স নেই, মানে এখানেও যা করেছি একই জিনিসই করছি, এরা তো অ্যারে এ আই কে কল করছি, হিপ সাইজটাকে কমাচ্ছি, আমি এক্সচেঞ্জ করছি এ ওয়ানের সাথে এ আই, ব্যাস দ্যাটস অল, মানে আমি আর কিন্তু এক্সট্রা কিছু কিছুই করিনি, একদম ডিলিট রুট করেছি আর একটা ডিসপ্লের জন্য করেছি, মানে এখানে কোনো অসুবিধা নেই। মানে হিপ শটকে কল করেছি, দেখো হিপ শটের মধ্যে বিল্ড হিপ, বিল্ড হিপটা আমি দেখে নিয়েছি, আমি কি করেছি সেটাকে প্রিন্ট আউট করে ডিসপ্লে করে দিচ্ছি আর কিছুই না, দ্যাটস অল। আমি এবার রান করে দেখি, অনেকদিন এটা হয়নি রান করা, আই থিঙ্ক দ্যাট উইল বি ওকে। সো এন্টার দ্য নাম্বার অফ এলিমেন্ট, যদি ফাইভ ডি ফার্স্ট এলিমেন্ট, ধরো 45 85 12 45 78 whatever be the thing, তাহলে দেখো এইভাবে দেখাচ্ছে, এন্টার লিস্ট ইজ 54 85 ইউ নো 12 45 78, হিটটা যেটা ফর্ম করেছি এইভাবে ফর্ম করেছি, ম্যাক্স হিটটা ওরা দেখিয়ে দিচ্ছে, হিটটা এইভাবে ফর্ম করা হয়েছে, ভালো করে দেখো ম্যাক্স হিটটা এইরকমভাবে ফর্ম করা হয়েছে, আর শর্টেড লিস্টটা শর্টিং করার পর দ্যাটস অল দ্য শর্টিং লিস্ট। আশা করি যে এই ব্যাপারটা নিয়ে খুব একটা অসুবিধা হয়, দ্যাটস কারেক্ট, যেটা বুঝতে পেরেছি আশা করি। হ্যাঁ স্যার বুঝে গেছি, বুঝে গেছে, তাই এটা এটা ইমপ্লিমেন্ট করে দেখবে, আই থিঙ্ক দ্যাট উইড নট বি মানে প্রবলেমেটিক, মানে তুমি যদি বেসিক ব্যাপারটা বোঝো ইমপ্লিমেন্টেশনটা দেখে নিলে, ইটস অ্যাবাউট অ্যারে, মানে অ্যারে একটুখানি কাজ, তুমি যদি ঠিকঠাক অ্যালগোরিদমটা বোঝো তোমার ইমপ্লিমেন্ট করতে খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়, রাইট। সো দ্যাট ইজ অল, দ্যাটস অল, মানে হিপ শটে তোমার থ্রিটা যেহেতু তোমাদের ছিল না করা তাই জন্য আমি ঘোরাতে পারছিলাম না, বাট দ্যাটস অল। আর এখানে আরেকটা শট আছে, বাট দ্যাট ইজ নট ইউ নো দ্যাট ইজ নট ডিফারেন্ট ফ্রম দিস, দ্যাট ইজ দ্য শট অফ র্যাডিক শট, রাইট, দিস ইজ অলসো দিস ইজ দ্য কম্পারিজন বেস শট, অ্যান্ড র্যাডিক শট ইজ দ্য নন কম্পারিজন ইউ নো বেস শট, নন কম্পারিজন বেস শট মানে আমি এলিমেন্ট বাই এলিমেন্ট কম্পারিজন করছি না, এবং কাউন্ট শট আমরা আগের দিন দেখেছি দ্যাট ইজ নাথিং বাট you know radix shot, this is nothing but you know radix shot. So in case of radix shot প্রথমে যদি জিনিসটা বোঝো তাহলে আমার মনে হয় না খুব একটা
অসুবিধা হবে অ্যালগোরিদমটা যদি বোঝো, ধরো আমি ডেটা সেটটা তোমায় বলছি, অ্যালগোরিদমের করেসপন্ডিং একটা ডেটা সেট দিলে তোমায় ইট উড বি ইজিয়ার টু আন্ডারস্ট্যান্ড। সে আমার এরকম ইনপুটস আছে, সে 3 2 9 4 ইউ নো 5 7 6 5 7 8 3 9 and 4 3 6 7 2 0 and 3 5 5 So the first thing is ওরা কি করবে, ফার্স্ট শর্টটা হবে এলিমেন্ট বাই এলিমেন্ট কম্পারিজন করছে না, ওরা কি করছে এই লাস্ট ডিজিটটাকে এক্সট্রাক্ট করবে এবং লাস্ট ডিজিট এক্সট্রাক্টেড করেসপন্ডিং শর্টিংটা করবে। তাহলে নিজেই বলে লাস্ট ডিজিট যদি এক্সট্রাক্ট করে তাহলে 720টা আগে চলে যাবে, কারণ জিরো আছে লাস্ট ডিজিটের রেসপেক্টে। আমি কিন্তু আর কোনো কিছু দেখছি না, জিরো দেন আমার নেক্সট কথা আছে ফাইভ আছে, রাইট, ফাইভ মানে 3 5 5 দেন কত আছে সিক্স আছে, রাইট, সিক্স মানে হচ্ছে 4 3 6 ইউ নো 7 আছে, তার মানে অর্ডারটা চেঞ্জ করছি না, 4 5 7 এবং 6 5 7 7 আছে, দেন 8 নেই, 9 আছে দুটো, একটা হচ্ছে 3 2 9 and 8 3 9, right, 1 2 3 4 5 6 7 1 2 3 4 5 6 7 Now we are just looking the, you know, second digits, right? I am just looking for the second digit. That means this is the second decimal place. Now, second decimal place respect, second decimal place respect, সেকেন্ড ডেসিমাল প্লেসের সাথে একই শর্ট করবো, মানে এখানে সবচেয়ে কম ডিজিট 2 থেকে শুরু, তার মানে 2, তার মানে আমি 720 কে আগে রাখছি, এরপরে 2 কোথায় আছে 3 2 9, দ্যাট মিন্স 3 2 9 2 শর্ট হয়ে গেল, এবার 3 দেখবো, 2 দুটোই আছে, 3 আছে, 4 3 6 4 3 6 অ্যান্ড এগেন 3 ইজ 8 3 9 3 হয়ে গেছে, 4 এখানে নেই, 5 আছে, রাইট, তার মানে 3 5 5 এখানে আছে, 4 5 7 দিস ইজ 6 5 7, রাইট, দ্যাট মিন্স 1 2 3 4 5 6 7 7 ডিজিট হয়ে গেছে। এবং লাস্টে আমরা শর্ট করব উইথ রেসপেক্ট টু, ইউ নো, উইথ রেসপেক্ট টু দ্য ফার্স্ট ডেসিমাল ডিজিট, মানে এই ডেসিমাল ডিজিটের রেসপেক্টে শর্টটা। এবং যদি শর্ট করি তাহলে এখানে সবচেয়ে কম কোথায় আছে, দ্যাট শুড বি 3, রাইট, সো 3 2 9 দেন 3, দ্যাট মিন্স 3 5 5 দেন 4 উইল কাম, দ্যাট মিন্স 4 3 6 দেন 4 5 7 4 হয়ে গেল, 3 হয়ে গেল, 4 হয়ে গেল, দেন 6 আছে, আমার তো 6 5 7 7 আছে, 7 2 0 and 8 3 9 দেখো এলিমেন্ট গুলো সর্টেড, দ্যাট আর দ্য সর্টেড সিকোয়েন্স, দিস আর দ্য সর্টেড সিকোয়েন্স, রাইট, সো দিস ইজ দ্য মোস্ট, মানে হোল টাইম 3 ডিজিট নাম্বারই থাকবে, না না, যে কোনো মানে সেম ডিজিট নাম্বার, যে কোনো ডিজিট নাম্বার, যে কোনো ডিজিট, আচ্ছা, মানে স্যার যদি এরকম হয় যে দুটো আছে 2 ডিজিট নাম্বার আর তিনটা আছে 3 ডিজিট নাম্বার, 0 হিসেবে ট্রিট করবে তাহলে তো কোনো অসুবিধা, তোমার যদি দুটো দুটো যদি 2 5 থাকে আর একটা যদি ধরো 4 5 6 থাকে, রাইট, এটাকে 0 হিসেবে ধরবে, অসুবিধা তো কিছু নেই, বুঝতে পারছো, বাট এই যে এখান থেকে বুঝতে পারলে যে কম্পারিজন আর নন কম্পারিজন মানে কি, কম্পারিজন মানে এলিমেন্ট বাই এলিমেন্ট কে কম্পেয়ার করা, এখানে কিন্তু এলিমেন্ট বাই এলিমেন্ট করছে না, বুঝতে পারছো, প্রত্যেকটা ডিজিট থেকে ইউ নো লাস্ট তাকে এক্সট্র্যাক্ট করছে এবং তারপর শর্টিংটা করছে, রাইট, তো কাউন্সারের প্রবলেমটা কি বলতে পারবে, আমার তো এই শর্টটা করতে আমি অ্যালগোরিদম লিখি তারপর তোমায় প্রবলেমটা বলছি, ধরো র্যাডিক শর্ট আমার অ্যালগোরিদম খুব একটা বেশি নেই, তার কারণ যে কোনো একটা স্টেবল শর্ট লাগালেই হবে, কারণ আমার যা কাজ হচ্ছে ইফ উই জাস্ট রাইট দ্য র্যাডিক শর্ট অ্যান্ড দিস ইজ অ্যারে অ্যান্ড ডি, ইউ নো ডি হ্যাজ দ্য ডিজিটস, দ্যাট মিন্স অ্যারে ইউ নো এন এলিমেন্ট অ্যারে এ হ্যাজ, স্যার বলো,
স্যার আপনার এত কোড মুখস্থ থাকে, মানে অ্যালগোরিদম বলুন কোড বলুন, এত সব মুখস্থ কি করে থাকে স্যার? আমি তো মুখস্থ রাখি না, প্রসেসটা মনে রাখি যে কিভাবে হবে, মুখস্থ রাখা সম্ভব না, প্রসেসটা মনে রাখি। স্যার রিডিক্স স্যার এইভাবে হয়, কাউন্টার এইভাবে হয়, আমরা কেন স্যার ভুলে যাই স্যার, মানে আমরা এগুলো কিন্তু জানতাম, তাও কিছু কিছু জিনিস ভুলে গেছি। হ্যাঁ মানে এটা চর্চাটাই আছে, তুমি চর্চা করলেই দেখবে আস্তে আস্তে মনে পড়বে, কোড মনে রাখা সম্ভব না। এটা কিন্তু আপনি ক্লাসে করিয়েছিলেন, ঠিক আছে, আচ্ছা, কিন্তু আমরা ভুলে গেছিলাম, আবার আজকে একটু দেখালেন আবার মনে পড়ে গেল। ইয়েস, সো দিস ইজ আ রেডিক্স স্যার, এবং তুমি দেখো এখানে কিন্তু বেশি কিছু করছি না, ফর আই ইকুয়ালস টু 1 টু ডি, ডি ইজ দা ডি ডিজিটস, মানে এখানে যদি 3 আর 3 3 লেটারের ডিজিট থাকে, ফুল চার ডিজিট থাকে বা পাঁচ পাঁচের ডিজিট থাকে, আমি ডি পর্যন্ত চালাবো। আমি তো কি হচ্ছে, আমি তো দেখো ভালো করে শোনো, আমি যদি ডি চালাই আমি তো এক্সট্রাক্ট করবো এই নাম্বারগুলো শুধু 9779605, আমি যে কোনো অ্যালগরিদম চালাতে পারি। এরপর আমি শর্টিং এর জন্য আমার আর রেডিক্স শর্ট কিউ চালাই না, বুঝতে পেরেছো? এখানে যে কোনো তুমি একটা শর্টিং স্টেবল শর্ট চালাতে হবে। কেন স্টেবল শর্ট চালাতে হবে? এখানে স্যার কাউন্ট শর্ট চালানো, এর ভিতরে কাউন্ট শর্ট চালানোই তো মনে হয় ঠিক হবে, মানে হ্যাঁ তুমি কাউন্ট শর্ট চালাও কি যে কোনো শর্ট চালাও, ইট ডাজেন্ট ম্যাটার, লজিকটা বুঝতে পেরেছো? কিন্তু যেটাই চালাবে সেটা যেন স্টেবল শর্ট হয়। কেন স্টেবল শর্ট হয়? কারণ অর্ডারটা চেঞ্জ হয়ে গেলে কিন্তু গন্ডগোল হয়ে যাবে। স্যার মার্চ কি স্টেবল শর্ট? না মার্চ আনস্টেবল, তাই তো মার্জের রেসপেক্টে। হ্যাঁ মানে স্যার স্টেবল স্টেবল এর মধ্যে কোনগুলো পড়ছে? কাউন্ট আর কাউন্ট পড়ছে, তোমার বাবল পড়ছে, তুমি ইনসারশন চালাতে পারো, এইগুলো চালাতে পারো, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। তো এই এই শর্ট গুলো তুমি কিন্তু এখানে চালাতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। কাউন্ট শর্টের তো কমপ্লেক্সিটি অর্ডার অফ এন, আর ওটা তো অর্ডার অফ এন স্কয়ার হয়ে যাচ্ছে বাস। হ্যাঁ ওটা, হ্যাঁ একদম, আমি কিন্তু এটা হচ্ছে ইন্টারেস্ট কি তো, হ্যাঁ এটা কিন্তু স্টেবল শর্ট, আমি ভুল বললাম, রাইট? মাস শর্ট কিন্তু স্টেবল শর্ট, রাইট? হিপ শর্ট কিন্তু হচ্ছে হিপ শর্ট দ্যাট ইজ আনস্টেবল শর্ট, হিপ শর্ট দ্যাট ইজ আনস্টেবল। হাতে করে করো তাহলে দেখতে পাবে যে সিকোয়েন্সটা চেঞ্জ হয়ে যাবে, আর এই ক্ষেত্রে কিন্তু যদি সিকোয়েন্সটা চেঞ্জ হয়ে যায় তাহলে কিন্তু গন্ডগোল। তাই এই ক্ষেত্রে বেটার তুমি নন কম্প্লিশন হিসেবে তুমি কাউন্ট শর্ট চালাও, অর্ডার অফ এনে পেয়ে যাবে। আমি তো কিছু না, আমি আই ইকুয়ালস টু 1 থেকে নাম্বার অফ ডিজিটস পর্যন্ত চলবে, এন্ড ইউজ এনি স্টেবল শর্ট, ইউজ এ পাতি স্টেবল শর্ট, স্টেবল ইউ নো শর্ট টু শর্ট অ্যারে এ অন ডিজিট আই, অন ডিজিট আই, দ্যাটস অল, আর আমরা কিছু চাই না। এবং এখানে তুমি দেখো যে কমপ্লেক্সিটি, তার মানে এখানে কি জানো আমি যে এন ডি ডিজিট নাম্বার আছে, এখানে এন ডি ডিজিট নাম্বার আছে, এবং তার পসিবল ভ্যালু ডিজিট ক্যান আপ টু কে পসিবল ভ্যালুস, সো উই ক্যান সে এন ডিজিটস ইন হুইচ we can say that each digit can take up to k possible values. So আমি যদি শর্ট করি তাহলে এটার মোটামুটি কমপ্লেক্সিটি লিনিয়ারই হয়, নিয়ার যদি স্টেবল তুমি হচ্ছে ইটস নাথিং বাট ডি, ডি ইজ দ্য নাম্বার অফ ডিজিট, এবং তুমি শর্ট চালালে সেটা এন প্লাস কে যদি নেয়, ডিটাও কনস্ট্যান্ট, তাহলে ওই কমপ্লেক্সিটি কিন্তু লিনিয়ার, রাইট? দ্যাট মিনস ডি ইজ কনস্ট্যান্ট, ওয়েন ডি ইজ কনস্ট্যান্ট, ওয়েন ডি ইজ কনস্ট্যান্ট, দিস ইজ নাথিং বাট ইউ নো অর্ডার অফ এন, লিনিয়ার টাইমেই করা যায়। বাট প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে ধরো প্রবলেমটা এখানে মারাত্মক, ধরো আমার এই যেটা তুমি বলছিলে
একটা এলিমেন্ট 25 রাইট একটা এলিমেন্ট 1,05,00,000 এরকম নাম্বার রাইট একটা এলিমেন্ট 100 একটা এলিমেন্ট 200 এইরকম যদি এলিমেন্টস থাকে তাহলে তুমি বলো তোমার অ্যালগরিদমে কমপ্লেক্সিটি নাম্বার অফ ডিজিটস কত কারণ ইট শুড বি মাল্টিপ্লাইড বাই ডি তার মানে আমায় তো কম্পেয়ার করতে হচ্ছে তার মানে ভাবো তুমি এই পাঁচ বাকিগুলো তো 0,0 ধরে নিতে হবে রাইট তার মানে আমার যদি এরকম নাম্বার অফ এলিমেন্টস থাকে তখন দেখা যায় ডাইরেক্ট সাথে কমপ্লেক্সিটি অটোমেটিক্যালি বেড়ে যায় কারণ এখানে কি বলেছি ডি যদি কনস্ট্যান্ট হয় তাহলে দ্যাট শুড বি ডি মাল্টিপ্লাইড বাই এন প্লাস কে বাট ডি এর ভ্যালু যদি অনেক বেশি হয় এবং হ্যাঁ স্যার এটাই আমি বলছিলাম এরকম যদি হয় তাহলে কিন্তু র্যাডিকশন বা এগুলো কাজ করে না ভালো কাজ পারফরম্যান্স দেবে না এবং ভালো পারফরম্যান্স দেবে না বলে এইগুলোকে কিন্তু আমরা সব জায়গায় ইউজ করতে পারি না ধরে যে তোমায় বলা হতো তোমরা কাউন্টশট ইউজ করো তোমরা র্যাডিকশট ইউজ করো তোমাদের কিন্তু বলা হয় সবসময় যে বা যে সমস্ত শর্টিং অ্যালগোরিদম গুলো পাইথন বা যে কোনো অ্যালগোরিদম ইমপ্লিমেন্ট করে সি প্লাস প্লাস এ যে ইনবিল্ট ফাংশন গুলো আছে সেগুলো কিন্তু তুমি কোথাও শুনবে যে কাউন্টশট ইউজ করছে বা র্যাডিকশট ইউজ করো কারণ ইউজার ইনপুট তো তোমার হাতে কন্ট্রোল নেই রাইট তো ইউজার যদি এরকম ইনপুট হয় মানে এবং সেটা হয় রাদার অনেক ক্ষেত্রে এবং সেই ক্ষেত্রে কি হয় দ্যাট উইল ক্রিয়েট এ প্রবলেম এই জন্য এই কম্পারিজন বেস শর্ট গুলোর কমপ্লেক্সিটি লিনিয়ার হলেও আমি কিন্তু আপার বাউন্ড লিনিয়ার বলতে পারি না রাইট বিকজ অফ দ্যাট দিস ইজ দ্য বেসিক রিজন তাই জন্য আমরা কিন্তু যখনই এরকম আনইভেন ডিস্ট্রিবিউশন হবে অটোমেটিক্যালি আমার কমপ্লেক্সিটি কিন্তু বেড়ে যাবে এবং কমপ্লেক্সিটি বেড়ে গেলে সেটা তো আমার জন্য এন লগ এন এর চেয়েও বেশি হয়তো করবে সেটা গ্যারেন্টি দিয়ে আমরা যাচ্ছে না এবং গ্যারেন্টি দেওয়া যাচ্ছে না বলে ইট উইল ক্রিয়েট এ প্রবলেম